তানভীর ভাইয়া, আপনার ফোন এসেছে, ফোনটা রিসিভ করুন। তানভীর ভাইয়া, আপনার ফোন এসেছে, ফোনটা রিসিভ করুন। তানভীর ভাইয়া, আপনার ফোন এসেছে, ফোনটা রিসিভ। অবাক হচ্ছেন? অবাক হওয়ারই বিষয়। আপনার ফোনে আজ থেকে যখন কেউ ফোন দিবে, আপনার ফোনে এমন আপনার নামে রিংটোন বাজবে এবং আশেপাশে আপনার যারা থাকবে সবাই চমকে যাবে যে এটা কীভাবে সম্ভব। তো আজ আমি আপনাদের অবাক করা একটা বিষয় দেখাবো। তো আজ আপনি এটা দেখার পর নিজেই অবাক হয়ে যাবেন। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা কেউ ভিডিওটা কাটবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি সর্বপ্রথম নোটিফিকেশন পান। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আপনি আপনার মোবাইল ফোনে সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ অপশান আছে, সার্চ অপশানে সার্চ দেবেন T2S লেগে সার্চ দেওয়ার পর আপনার সামনে একটা অ্যাপ বাইর হবে। এই অ্যাপটা ভালো করে লোগোটা দেখে নিন, টি দিয়ে একটা লোগো দেওয়া আছে। এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিতেছি। তো আমার ইনস্টল শেষ হওয়ার পর অ্যাপটা ওপেন করতে আসছি। ওপেন করার পর আমাদের সামনে যে এমন একটা ইন্টারফেস বাইর হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিছু লিখতে বলা হচ্ছে। এখানে আমি যা লিখবো তাই আমাকে ভয়েস দিয়ে শোনানো হবে বা ভয়েস তৈরি করে একটা অডিও তৈরি করে দেওয়া হবে। তো আমি এখানে যেটাই লিখবো ওইটা আমাকে যেহেতু ভয়েস তৈরি করে দেওয়া হবে, এখানে আমি নিজের নামে একটা রিংটোন তৈরি করব, সেহেতু আমাকে নিজের নামে কিছু লিখতে হবে। তো আমি আলাদা করে আগেই লিখে রেখেছি নোটপ্যাডে, আমি ওখান থেকে কপি করে আনি এখানে পেস্ট করে দিব। তো আমি সরাসরি নোটপ্যাডে চলে আসি। তো নোটপ্যাডে আসার পর যেটা আমি আগেই লিখে রেখেছি ওইটা কপি করে নিতে আসি এখান থেকে। তো কপি করার জন্য আমি লেখাটার উপর একটু চেপে ধরবো, চেপে ধরার পর সম্পূর্ণটা মার্ক করে নেব। নেওয়ার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন কপি নামে একটা অপশন আছে, এখানে কপিতে ক্লিক করার পর আমি আবার ওই অ্যাপটার মধ্যে চলে যাব। তো অ্যাপটাতে আসার পর এখানে আমি পেস্ট করে দিব যেটা কপি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি পেস্ট করে দিয়েছি। এবার আপনারা যদি রিংটোনটা বড় করতে চান তাহলে এই এক লেখাটা আরও একটু বাড়তি করে দিবেন, তাছাড়া আপনার রিংটোনটা অনেক ছোটো হয়ে যাবে। আপনারা অন্য কিছু লিখতে পারেন আপনার ইচ্ছে মতো। তো আমি আমার নাম দিয়ে আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করতেছি। আপনারা যদি এই চিহ্নটাতে ক্লিক করেন তাহলে এখানে যা লিখেছেন তা শুনতে পাবেন। তো আমরা এখন এটা ছেলে ভয়েস আছে, এটা মেয়ে ভয়েস করে দিব। এর জন্য এই যে সেটিংস অপশান আছে, এখানে সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে আসার পর উপরে যে ইংলিশ নামে একটা সিলেক্ট হয়ে আছে, এখান থেকে আপনারা বাংলা করে দিবেন। তো আমি বাংলা করে দিলাম, অবশ্যই বাংলা করে দিবেন। তাছাড়া আপনার ভয়েসটা কিন্তু সম্পূর্ণটাই ইংলিশে বলবে। তো বাংলা করে দেওয়ার পর নিচে যে বাংলাদেশ 1 নামে একটা অপশান আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ইন্ডিয়া 1 নামে একটা অপশান আছে নিচে দেখতে পাচ্ছেন, এখানে ইন্ডিয়া 1-এ ক্লিক করে দিবেন। যদি আপনাদের বাংলাদেশ 1 করা থাকে তাহলে আপনার ভয়েসটা সম্পূর্ণটাই ছেলের ভয়েস হবে, আর যদি ইন্ডিয়া 1 করে দেন তাহলে আপনার মেয়ে ভয়েস দেওয়া হবে। তো আমি ইন্ডিয়া 1-এ ক্লিক করে দিলাম। এবার আমি এই সাইডে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর এই যে কর্নারে 3 ডট দেখতেছেন, এই কর্নারে 3 ডটে ক্লিক করে আমি আমার অডিওটা এবার সেভ করে নেব। এখানে উপরে সেভ অপশন দেখতেছেন, এখানে সেভে ক্লিক করলাম। এবার সেভ করার জন্য নিচে দেখতে পাচ্ছেন এমনিতে একটা নাম হয়ে আছে, আমি এই নামটা চেঞ্জ করে আমার একটা নাম দিয়ে দিব, যাতে আমি ফাইলটা পরবর্তীতে খোঁজার সময় খুব সহজেই পেয়ে থাকি। তো আমি এখানে আমার নাম দিলাম তানভীর। দেওয়ার পর এখানে সেভ অপশনে ক্লিক করে দিলাম। তো আমার এই অডিওটা সেভ হয়ে গেছে, এই লেখাগুলো দিয়ে সম্পূর্ণ একটা অডিও হয়ে গেছে। এই অডিওটা আমার সেভ হয়ে গেছে। সেভ হওয়ার পর আমি এবার মিনিমাইজ করে বের হব। বের হওয়ার পর সরাসরি আমি আবার প্লে স্টোরেতে চলে যাব। প্লে স্টোরেতে আসার পর আমি আর একটা অ্যাপ ইনস্টল করব। অ্যাপটা ইনস্টল করার জন্য এখানে সার্চ বক্স দেখতেছেন, সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ দিবেন বেস্ট MP3 এডিটর। দেখতে পাচ্ছেন আমার লেখাটা এসে গেছে, বেস্ট MP3 এডিটর। এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে একটা অ্যাপ বাইর হবে। আপনারা অ্যাপটার লোগোটা ভালো করে একটু দেখে নিন। ঠিক এই অ্যাপটা আপনারা ইনস্টল দিবেন। তো আমি ইনস্টলে ক্লিক করলাম। আপনারা কাজ শেষে অ্যাপগুলো আবার আনইনস্টল করে দিতে পারেন, ওটা কোনো সমস্যা না, কিন্তু আপনারা একটাবার কাজটা করে নেবেন আগে। তো আমার ইনস্টল শেষ, আমি ওপেনে ক্লিক করতে আসছি। ওপেনে ক্লিক করার পর আপনার থেকে পারমিশন চাবে, এখান থেকে অ্যালাউ বাটনে ক্লিক করে পারমিশন দিয়ে দিবেন। এবার আপনার সামনে একটা ইন্টারফেস বাইরে হবে, এখান থেকে যে মিক্স নামে একটা অপশান আছে, এখানে মিক্সে ক্লিক করে দিবেন। তো এখানে আসার পর আমি যে ফাইলটা সেভ করলাম ওই ফাইলটা আমার ফোল্ডার বা ফাইল ম্যানেজার থেকে নিয়ে নেব। এখান থেকে এই যে ফাইল নামে একটা অপশান আছে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন, এখানে ফাইলে ক্লিক করবেন। এখান থেকে আমি যে ফাইলটা সেভ করেছি ওই ফাইলটা এখান থেকে নিয়ে নেব। তো আমি যে ফাইলটা সেভ করেছি ওইটা এখানে ডাউনলোড অপশান আছে, আমি এখানে ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি যে নামে সেভ করেছি ওই নামটা উপরে আছে, এখানে ওইটা ক্লিক করে দিলাম। তো এখানে ওইটা নেওয়ার পর আমি আরেকটা রিংটোন নিব এখান থেকে। তো আমি ভিডিও শেষে দেখাবো আপনি রিংটোনটা কোথায় পাবেন, কিভাবে পাবেন। আমি রিংটোনটা আগে থেকে ডাউনলোড করে রেখেছি। তো আমার এই রিংটোনটা নেওয়ার পর এই যে কর্নারে দেখতে পাচ্ছেন একটা চিহ্ন আছে, আমি যদি এখানে ক্লিক করি তাহলে এটা প্লে হবে, প্লে হয়ে আমাকে শোনানো হবে। তো আমি এটাতে ক্লিক করলাম।
তো এবার আমি কি করব, এবার একটু আমার ব্যাকগ্রাউন্ড যেটা মিউজিকটা আছে ওটা একটু সাউন্ডটা কমাই দিব, আর আমার নামের যে মিউজিকটা আছে এটা একটু সাউন্ডটা বাড়াই দিব। তো এটা একটু বাড়াই দিলাম, আর এটা একটু কমাই দিলাম, হালকা একটু কমাই দেওয়ার পর আমি এবার আপনাদের প্লে করে শোনাবো। তো আপনারা শুনুন। তানভীর ভাইয়া, আপনার ফোন এসেছে, ফোনটা রিসিভ করুন। তো আপনারা দেখলেন আমার নামের রিংটোনটা বেজে উঠলো। আরেকটা কথা মাথায় রাখবেন, আপনি যে আপনার নামে রিংটোনটা বানাবেন এটা একটু বেশি বেশি করে কপি করে একটু পেস্ট করে দিবেন, কারণ আমার এটা 11 সেকেন্ডের হয়ে গেছে, আপনারা একটু বেশি করে বাড়তি করে দিবেন। তো আমি এখন অডিওটা সেভ করব। সেভ করার জন্য এই যে মিক্স অডিও নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর সেভ নামে একটা অপশান আছে, এখানে সেভে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমার অডিওটা সেভ হয়ে যাচ্ছে। তো আমার অডিওটা সেভ হওয়ার পর আমি আপনাদের আবার আরেকবার প্লে করে শোনাই, দেখুন। তানভীর ভাইয়া, আপনার ফোন এসেছে, ফোনটা রিসিভ করুন। তানভীর ভাইয়া, আপনার ফোন এসেছে, ফোনটা রিসিভ করুন। তানভীর ভাইয়া, আপনার ফোন এসেছে, ফোনটা রিসিভ। তো এখান থেকে আমরা আমাদের ফোনের রিংটোন হিসেবে সেট করার জন্য এখানে যে সেট ডিফেন্ট রিংটোন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডান নাও নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমাদের একটা পারমিশন দেওয়া লাগবে, অ্যাপটার পারমিশন এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে ব্যাগে চলে যাব। ব্যাগে আসার পর আবার এখানে ক্লিক করব সেট ডিফেন্ট রিংটোনে। ক্লিক করার পর এখানে ইয়েস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। তো এখন থেকে আপনার ফোনে কেউ ফোন দিলে আপনার এটা রিংটোন বাজবে। তো এবার আমি দেখাবো কিভাবে আপনি এমন সুন্দর রিংটোনগুলো ডাউনলোড দিবেন। তো আপনি সর্বপ্রথম আপনার মোবাইল ফোনে ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে আসার পর এখানে সার্চ অপশন পাবেন, সার্চ অপশনে লিখবেন রোমান্টিক রিংটোন লিখে সার্চ দেবেন। তো আমি সার্চ দিতে আসি, দেখুন রোমান্টিক রিংটোন লিখে সার্চ দেওয়ার পর আপনি অনেকগুলো রিংটোন পাবেন। এখান থেকে আপনার যেটা ভালো লাগবে ওই রিংটোনটা ডাউনলোড দিবেন। ডাউনলোড দেওয়ার পর আপনি কাজটি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন এইরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।